চা সকালে করেছি শেষ বলো চা এত কম করেছো চা কম করিনি চা যেমন করে তেমনি করেছি আজ খেয়েছে বেশি हेलो बंधुरा गुड मर्निंग एंड वेलकम बैक टू माई चैनल आशा करी तुम्हारा सबाई खूब भलो आछो आमिओ खूब भलो आछि आर देखते पेलाम आमार टिफिन हो गेछे उपमा करलाम माने जेटा झाल सुजी तुम्हारा बोलछो सेटाई तो झाल सुजी रेसिपिओ आमार शेयर करा आछे तुम्हारा देखे निते पारो एकदम झरझरे सुजला माने उपमा हय आमार कि उपाय करी सेटाओ आमार ट्रिक्स बोले देया आछे सुजीटाओ देखते पेले अल्प आगे कड़ाई नेड़े निलाम आर कड़ाईटाओ तोमादेर आमि देखिये दिएछि एतटुकु माने सुजी चिटिए नेई तो जैक टिफिन हो गए ऐले एख घुम से स्नानाओ कर नहीं सकाल स्नान गए स्नान मैंने बुझते हीच पुजो मैंने पुजो कर नहीं तरपर रान्ना बसा बजारों चले हाथ नदा के चले चिकेन नहीं माँ तो चिकेन खाए ना से मायर जो हाँस डिम नहीं मैंने देशी डिम जेटा माँ हाँस डिम खेते खूब पसंद करे तो हमारे घर सबाई पसंद करे तो माँ जो चिकेन खाने से हाँस डिम नहीं आलदा कर तो जैक आज के सरकम को अर्डर ना थे शुद्ध वही चिकेन एक भाजा व किचू को मैंने तरकारी टरकारी करब ना एक गादा शुद्ध प्रतिदिन तरकारी भलो लागे ना चिकेन हम एम को लागे ना क्योंकि अर्डर थकले करते ही तो जैक कल के बिस्टी हो प्रचंड बिस्टी तो कम हो मैंने प्रचंड ना बिस्टी कम हो मेघ डेके बेसि मैंने कि सांघातिक मेघ डेके मैंने एक तो घर काछाची मैं बज पड़े ना मैं घर भेतर ही चमके उठे माझे मध्य एम अवस्था तो बिस्टी हम भलो विद्युत चमकाले बज पड़े एकदम भल लागे ना मैं कत लोक जो विपद है मैं कि बोलब तो जरा स्नान गए जमा कपड़गुल्लो मेले दिए और बेसि बकब करब ना एख साढ़े नौटा बजे ऐले घुम हो बी ऐले उठे गले आर ऐले सूजी करब जेहतु हमारे झाल सूजी करलम और रुटी कर दूध सूजी कर देव दूधटाओ बेर रेखे दिए कपड़ चोपड़गुल्लो मेले दी तपर तुम्हारे साथ आर पर कथा बी एजो कर नहीं ऐले उठे गेले एगल करते देवे ना घान घान करब ओके लिए बस थकते पासपाशी ढालाई हो मेशन आवाज़ पाच हमार कथा सुनते क्या बुझते ना मैं भीषण मेशन आवाज़ हो तो चलो नीचे जाए ऐले उठल उठले गलो सब क्ज और हमार पुजो कमप्लीट ये ऐले उठे गए बिछाना तुलसी देखते ही पाच और मशारि टांगे शुते हमारे डेंगू धरा पड़े मैं कि बोलो जत ही लिकुईड थक मशार आगे किचू नय तो मैं जत ही कष्ट हो से मशारि टांगे एक् शूते हेहतु बाच्चा आो सवधने थकाटाई भलो तो से बिछाना तुले नहीं ऐले उठे गए मैं ऐले के बाद खाइए देव तपर हमें रानना चले जाब रान्ना बसाते हैं तो बिछाना तुले नहीं तुम्हारा देते थको
চিকেন ভাত করব প্রথমে বললাম বললাম তরকারি করব না মানে একটু অল্প মানে অর্ধেকেরও কম একটু বাঁধাকপি ছিল তো ভাবলাম ওই বাঁধাকপিটা কেন নষ্ট হয় ওইটাই একটু আলু দিয়ে একসাথে মিশিয়ে একটা তরকারির মতো করে দেবো রাতের দিকে অল্প রেখে দেবো তাহলে রুটির সাথেও হয়ে যাবে আর চিকেন তো থাকবেই আর ঘি কড়াটা ভাজলাম দেখলে আর চাটনিটা বসাচ্ছি আর এপাশে একটু অল্প সব রকম ডাল মিশিয়ে অল্প অল্প করে করেছি মানে অল্প মুসুরির ডাল অল্প অড়ুর ডাল অল্প মুগ ডাল এরকম মিক্সড ডাল কিন্তু খেতে ভালো লাগে ডালটা করতে হয় তার কারণ আমার ছেলে তো মানে পুরো ঝোলটা দিয়ে খেতে পারবে না চিকেনটা এমনি তুলে দিই আমি আর একজনের যা খাওয়ার যায় তাদের ডাল লাগবেই চিকেন তো যাবেই সেই জন্য অল্প করে একদম ডাল বসিয়ে দিয়েছি আর এখানে যে চাটনি টমেটো কাটা আছে দেখালাম আমি তোমাদের বাঁধাকপিটা করবো আর এপাশে আলু আর পেঁপে দিয়ে চিকেনটা করবো এই যে পেঁপেটাও একদম অর্ধেক ছিল পেঁপেটাও কেটে দিয়েছি ঘি কড়া ভাজা হয়ে গেছে এবার করে নিই চিকেন এখনো কড়াইতেই দিইনি আমি তাতেই চিকেনের গন্ধ পেয়ে গেছে মানে মশলা কষা যে তার গন্ধ পেয়েছে চিকেনের মশলাটা কষা হয়ে গেছে আলু পেটা ভেজে রাখলাম দেখালাম পেঁপেটা কিন্তু এই মশলা মানে চিকেনের সাথে দেবো না পেঁপেটা আমি একটু সেদ্ধ করে নেবো নাহলে পেঁপেটা যদি চিকেনের সাথে আমি বয়েল হতে দিই চিকেন পুরো গলে ভূত হয়ে যাবে মানে আর খুঁজে পাওয়া যাবে না জানোই তোমরা পেঁপেটা মাংস দেয় সেদ্ধ হওয়ার জন্য তো এটা আমি একদম লাস্টে অল্প বয়েল করে তারপর চিকেনের ঝোলে দিয়ে দেবো তাতে জিনিসটাও গোটা থাকবে আর চিকেনটাও ফাঁকবে না আর মাংসের ঝোলে পেঁপে খেতে ভীষণ ভালো লাগে বিশেষ করে মাটনে তো খুবই ভালো লাগে খাসি মাংসে জল বেরিয়েছে বাঁধাকপিটা অল্পই আছে আর চিকেনটা তো বসিয়ে দিলাম দেখতেই পেলে চিকেনটা বাঁধাকপিটা হলেই আমার হয়ে যাবে রান্না মোটামুটি স্নানও হয়ে গেছে পুজো হয়ে গেছে একটু ডাইনিংয়ে ফ্যানটা চালালাম এখন বাজছে বারোটা বাজছে দশ ছেলে ওই ঘরে টিভি দেখছে আমি একটু এখানে বসছি হাওয়াটা লাগছে মানে প্রচণ্ড গরম লাগছে আর রান্নাঘর থেকে বেশি কথা বলতে পারছি না বললাম আমি পাশে ঘরে ঢালাই হচ্ছে প্রচণ্ড মেশিনের আওয়াজ হচ্ছে
তো সেই আর এরপর কবে আবার যাই পুজোর বাজার করতে জানি না, এখনও মেয়ের কিছু করা হয়নি, ছেলেরও এখনও লাগবে, বাবা মাকে এখনও দিতে হবে, সেগুলো এখন কবে যাবো সেটাই ভাবছি। এই বৃষ্টি বিকেল হলেই বৃষ্টি চলে আসছে না, বৃষ্টি মানে একদম মানে ঘর থেকে বেরোতেই ভয় লাগছে। কোনো দেখি যদি পারি তো কালকে যাবো, একবার ঘুরে আসবো, দেখা যাক। অনলাইনে বোধহয় আমার মেয়ে দু একটা দেখেছে, তাও আমি বারণ করছি, কিন্তু ওর যেগুলো পছন্দ দেখা যাক কেমন আছে জানি না। তো এবার বাজারে একবার যেতে হবে। এখানে জল দিয়ে দিয়েছি আর দিলাম একটু কাসুরি মেথি, দেখলে চিকেন টিকেনে কাসুরি মেথি দিলে খুব ভালো টেস্ট হয় ঝোল টোলগুলোতে, মানে সে চিকেন কষাই করো বা ঝোলই করো কাসুরি মেথি দিলে খেতে খুব ভালো হয়। আর কীরকম ঘামছি, ছেলে এখানে মোবাইল নিয়ে বসে গেছে। বাদামগুলো একবারই ভেজে দিয়েছি, অনেকগুলো বাদাম বললাম না মাস্ত বাড়িতে আমাদের আছে, ওই আজকে উপমা ঝালসুজি করতে গিয়ে দেখছি বাদামগুলো রয়ে গেছে, মানে আর কিছুদিন রাখলে পোকা হয়ে যেত, একদম কড়াই নেড়ে ভালো করে তেলে ভেজে দিয়েছি। এবার এরপর ভাজাগুলি খাওয়া হয়ে যাবে, মানে কাঁচা থাকলে তো মানে খাওয়ার জন্য ভাজা আর হয় না, ভাজা থাকলে এমনি খাওয়া হয়ে যাবে। আমার হাজব্যান্ড আবার বাদাম ভাজা খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ড আর আমার মা মানে আমার শাশুড়ি মা খুব খেতে ভালোবাসে। ওই ভেজে রেখে দিয়েছি, চায়ের সাথে ওর সাথে জল হোক শেষ হয়ে যাবে। ফুটছে, বাঁধাকপিটাও হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, আমি বসালাম এখন চা, এক ফ্লাক্স চা সকালে করেছি শেষ। একবার বাবা এসে বললো চা আছে কি না, আমার হাজব্যান্ড এসে নাড়িয়ে দেখে নিল ফ্লাক্সটা নেই, বললো চা এত কম করেছো, চা কম করিনি, চা যেমন করে তেমনি করেছি, আর যে খেয়েছে বেশি সেটা আর কে বোঝায়। তো যাই হোক, আবার এই যে একটু চা বসালাম, চাটা ফ্লাক্সে ঢেলে দিই, বললামই চায়ের কম্পিটিশন চলে, চাটা ঢেলে দিই। কমপ্লিট, আমি লাঞ্চ মেনুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ঘি কলো ভাজলাম, ঘি কলো ভাজা, এখানে আছে চাটনি, এখানে যে অল্প বাঁধাকপির তরকারি করলাম, অল্প বললামই তোমাদের অল্প ছিল সেটাই, এখানে আছে ডাল, এখানে আছে চিকেন, চিকেনটা দেখেই মনে হচ্ছে খুব টেস্টি, দেখতেই পাচ্ছ পেঁপেটা পরে সেদ্ধ করে আমি ঝোলে দিয়ে দিয়েছি। আর কড়াই এখনও হচ্ছে এই যে মায়ের ডিমের ঝোলটা, হাঁস ডিমের ঝোলটা, এটা মায়েরটা হচ্ছে, ওটা হলেই হয়ে যাবে। তারপর গ্যাস ট্যাস মোছা আছে, এবার বাসনগুলো যে কয়েকটা বেসিনে আছে বাসন সেগুলো কয়েকটা ধুয়ে নিতে হবে, আর বাদ বাকি সকালে যে বাসন মেজে দিয়ে গেছে সেই বাসনগুলো আমার গোছানো হয়নি, ওগুলোও গুছিয়ে নিতে হবে। আগে বাসন ঝুঁকে ঢুকিয়ে দিই, বাইরেটা এখানটা একটু দাঁড়ালাম, সকালটা এখানটা দাঁড়াতে ভীষণ ভালো লাগে, এই সময়টা প্রচণ্ড রোদ, এই গরমকালে রোদ, শীতকালে কিন্তু রোদ ঢোকে না, শীতকালে রোদের জন্য হাহাকার করি, মানে এমন অবস্থায় শীতে রোদ পাই না। আর আমার ছেলে টিভির রিমোটটা দিয়েছে জলে ফেলে, টিভির রিমোটের কোনো কাজ হচ্ছে না, রিমোটটাকে রোদে দিলাম, জানি না কাজ হবে কি না, তাকে আমি এখানে রোদ বেরিয়েছিল তখন রোদে দিয়েছি। আর এখানে এই যে এখনও বাসন আছে গোছানো হয়নি, এগুলো গোছাতে হবে, কাজ হবে না মনে হচ্ছে। তো এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দিদি রান্নাঘরটা একটু ঝাঁট দিয়ে দিচ্ছে, যেহেতু দিদি সকালে ঝাঁট দিয়ে যায় তারপর রান্না হয়, আমার মানে একটু নোংরা তো পড়বেই, স্ল্যাব ট্যাবগুলো মোছার পর নোংরা পড়ে, তো সেই জন্য রান্নার পর একবার করে ঝাঁট দিয়ে দিতেই হয়, তো সেই ঝাঁটাটা মানে দিয়ে দিচ্ছি। আর এই যে ছেলেকেও স্নান করানো হয়ে গেছে, এবার ছেলেকে খাওয়াবো, তারপর ছেলেকে ঘুম পাড়াবো, পাড়িয়ে তারপর আমাদের খাওয়া, আমাদের রেস্ট, এই তো তোমার রুটিন তোমরা জানোই। তো যাই হোক, আজকে ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, দেখা যায় তোমাদের সাথে আবার কালকে নতুন একটা ভিডিও নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো, টাটা বন্ধুরা।